আসসালামু আলাইকুম। আশা রাখছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজ করে বিফ স্যান্ডউইচ। আজকে আমি বিফ দিয়ে করেছি, এর মানে এই নয় যে বিফ দিয়েই শুধু করা যাবে। বিফের পরিবর্তে আপনারা চিকেন দিয়েও এই স্যান্ডউইচটা সেম ওয়েতে করতে পারেন। এই স্যান্ডউইচটা তৈরি করা যেমনটা সহজ, খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ মজা। সকালের নাস্তায় এবং বিকালের নাস্তায় সাথে সাথে টিফিনেও কিন্তু আপনারা এই স্যান্ডউইচটা বাচ্চাদের জন্য দিয়ে দিতে পারেন। বরাবরের মতো একটা রিকোয়েস্টই করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে। আর হ্যাঁ, রেসিপিটি যদি বিন্দুমাত্র আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে সাহায্য করে পরবর্তী ভিডিও আপনাদের সাথে শেয়ার করবার। কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মেন প্রসেসিংয়ে। শুরুতেই দিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যানের মধ্যে কিমাটা এখানে ঠান্ডা জমাট বাঁধানো ছিল, যার কারণে আমি একটু ভেঙে ভেঙে দিয়েছি। এটা তৈরি করতে করতে ঝুরঝুরা হয়ে যাবে। তো এর ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিচ্ছি স্মোকি বারবিকিউ স্পাইসি মাসালা। এটা আপনারা যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারেন। হাতের কাছে যদি না থাকে কোনো অসুবিধা নেই, এই মশলাটার পরিবর্তে কালো গোলমরিচের গুঁড়াও দিয়ে দিতে পারেন। মিডিয়াম টু লো আছে, এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর যথাসম্ভব এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এরকম করে একটু ভেঙে ঝুরঝুরা করে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন কিমা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। এবার এটাকে নামিয়ে নিচ্ছি, সস তৈরি করে নেব। এবার আমি এখানে অনিয়ন সস দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ। এবার গার্লিক সসও সেম ওয়েতে 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে অনেকের মনে একটা প্রশ্ন হতে পারে যে আমরা যদি এটা না পাই তাহলে কি করব। আপনারা যদি গার্লিক সস অনিয়ন সস না পান সেক্ষেত্রে আপনারা মেয়োনিজ এবং টমেটো ক্যাচাপও এই রেসিপিটার মধ্যে ইউজ করতে পারেন। মোটামুটিভাবে সসটাকে মেলানোর পরে আমি এবার দিয়ে দিয়েছি কিমা যেগুলো ভেজে রেখেছিলাম। এটাকে মোটামুটিভাবে একটু মিলিয়ে নিচ্ছি। এর ভেতরে আর কোনো মশলা দেবার দরকার নেই। আমি যেহেতু ফ্রান্সে থাকি, তো ফ্রান্সের এই হ্যারি ব্রিহস ব্র্যান্ডের ব্রেডটা আমার বাচ্চারা সবসময় পছন্দ করে। সো এই ব্রেডটা দিয়ে আজকে স্যান্ডউইচটা করব। আপনাদের হাতের কাছে যে ব্রেডটাই থাকবে সেটা দিয়ে করতে পারেন। আর আমি ব্রেডটাকে টোস্টারে জাস্ট একটু টোস্ট করে নিচ্ছি। এমনটা না যে লালচে করে টোস্ট করতে হবে, মোটামুটিভাবে একটু গরম করলেই হবে। যখন ব্রেডটা গরম হয়ে যাবে এবার স্যান্ডউইচ বানানোর পালা। যে মাংসটা আমি সসের সাথে মেখে রেখেছিলাম এটা আমি একটা লেয়ারে দিয়ে দিচ্ছি। আর এভাবে করে মাংস কিন্তু সসের সাথে মিলিয়ে আপনারা প্রায় 1 সপ্তাহের মতো এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দিতে পারেন। যখন আপনি স্যান্ডউইচ বানাবেন জাস্ট একটু ব্রেডের মধ্যে দিয়ে খেয়ে ফেলবেন। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। আপনারা এই ক্ষেত্রে শসা, ক্যাপসিকাম, গাজর যে কোনো কিছু ইউজ করতে পারেন। আমার বাচ্চারা পেঁয়াজটা পছন্দ করে, তো যার কারণে আমি পেঁয়াজ দিয়েই করছি। আর উপরের লেয়ারটায় দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। আপনারা যে কোনো চিজই ইউজ করতে পারেন। সো সেম ওয়েতে আমি আরেকটা স্যান্ডউইচ তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু একটা স্যান্ডউইচে 3টা ব্রেডের লেয়ার দিয়েছি। এই যে আমার ব্রেডটা বানানো হয়ে গেছে। একটা ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে বাটারও দিয়েও করতে পারেন। চিজের যে লেয়ারটা ছিল, চিজের লেয়ারটা ঠিক নিচের পাশে দিয়ে একদম লো আছে এটাকে 5 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। রান্না মানে একটু ছেঁকে নিতে হবে। এই প্রসেসিংটা করার মানেই হচ্ছে যেন ভেতরে যে চিজটা আছে সেই চিজটা যেন সামান্য একটু মেল্ট হয়ে যায়, এতে খেতে আরও বেশি ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছেন ব্রেডটা যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে সেই পর্যায়ে আপনাকে আরেকবার উল্টে পাল্টে দিয়ে ঠিক এই রকম করে নামিয়ে নিতে হবে। সেম ওয়েতে আমি আরেকটাও করে নিয়েছি। এবার শুরুতেই যে দেখেছিলেন স্যান্ডউইচের পাশে রোল করা কিছু একটা, সেটা হচ্ছে এই যে যে চিজ। এই চিজটা এইরকম করে আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে, বিশেষ করে স্যান্ডউইচের সাথে। ফ্রাই প্যানের উপর ঠিক এরকম গোল করে বিছিয়ে দিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে এই যে ঠিক এইভাবে করে উল্টিয়ে রোল করে নিলেই হবে। এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ক্রিস্পি হয়ে যাবে, খেতে ভীষণ ভালো লাগে স্যান্ডউইচের সাথে। আপনারা একটাবারের জন্য ট্রাই করে দেখবেন।
এটা চাইলে আপনারা স্যান্ডউইচের ভেতরেও পাতলা করে দিয়ে দিতে পারেন, তা না হলে এমনিও স্যান্ডউইচের পাশে রেখে দিতে পারেন, যেমনটা আমি রেখেছি। এবার আমি স্যান্ডউইচটাকে ঠিক এইরকম 3 কোণা করে কেটে নিলাম। এবার আমি আপনাদেরকে ভেতরের যে লেয়ারটা সেটা একটু দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন যে এটা কতটা ময়েস্ট আর কতটা ইয়ামি হয়েছে। আমার বাচ্চারা সাধারণত রাতে ভাত খেতে চায় না, সো আমি চেষ্টা করি ওদেরকে এক এক দিন এক এক খাবার দেবার জন্য। সো এই যে এইরকম করে আমি ওর জন্য সার্ভ করি আর সাথে রাখি একটা ইয়োগার্ট। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে বিন্দুমাত্র হলেও ভালো লেগেছে এবং সহজ মনে হয়েছে। ধৈর্য ধরে আমার সাথে আমার রেসিপিটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাকে ফলো করতে পারেন ফেসবুক অথবা ইনস্টাগ্রামে, যার লিঙ্কগুলো আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দেব। কোনটা কতটুকু দিয়েছি তার ইনগ্রেডিয়েন্টস কিন্তু সবসময় নিচে ডেসক্রিপশানে দেয়া থাকে, আপনারা সেখান থেকে কষ্ট করে কালেক্ট করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।